এখানে আমি 4-5টা তেজপাতাকে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। নিয়েছি কিছু আদা, ফ্রেশ আদা স্লাইস করে নিয়েছি। নিয়েছি কিছু লবঙ্গ, 10 থেকে 12টা লবঙ্গ, কিছু মিষ্টি জিরা, কালো জিরা দেখতে পাচ্ছ। নিয়েছি 4-5 কোষ রসুন, দারুচিনি, নিয়েছি 5টা এলাচ, আমি মাঝখান থেকে এলাচটাকে খুলে দিয়েছি। আর এখানে নিয়েছি 10-12টা কালো জিরা মানে ব্ল্যাক পেপার যেটা, গোলমরিচ। এখানে একটা লেবুকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি কেটে। আর এখানে নিয়েছি আমি গুড়। বুকে যখন ঠান্ডা লেগে যায় বা কফ জমে যায়, তো ফুসফুসটাকে কিভাবে পরিষ্কার রাখবো সেটার জন্য আমি এই কাড়াটা এখন বানাচ্ছি। তো আমার যেহেতু এখন মানে করোনা ভাইরাস চলছে, আমার এখন কোভিড পজিটিভ হয়েছে, তা আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে এবং প্রচণ্ড কাশি হচ্ছে আমার। সো আমি গত কয়দিন থেকে কিভাবে আমার কাশিটাকে কন্ট্রোল করেছি সেই কাড়াটাই এখন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই কাড়াটাই আমি গত কদিন থেকেই খাচ্ছি। তো চলো বন্ধুরা, আমি কাড়াটা কিভাবে বানাই সেটা তোমাদেরকে দেখাই। এখানে আমি 1 লিটার পানি নিয়েছি। পানির মধ্যে ইচ্ছে করলে তোমরা একটা একটা করে উপাদান দিতে পারো, কিন্তু আমি সবগুলো একসাথে দিয়ে দিব। এবার আমি ভালো করে সিদ্ধ করে নিব। তো বন্ধুরা, অনেকক্ষণ সিদ্ধ করার পর আমার কাড়াটা হয়ে গেছে। তো এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এখানে আমি 1 মগ কাড়া আমার জন্য নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ড্রিঙ্ক করব। তো এটা কিন্তু বলতে পারো কফ সিরাপ। শুধুমাত্র করোনা হলেই শুধু এটা ড্রিঙ্ক করতে হবে এমন না। আমার যেহেতু অ্যাজমা আছে, আমি শীত আসলেই কিন্তু অলওয়েজ এই ড্রিঙ্কটা বানিয়ে খাই। সো এটা বলতে পারো হোমমেড একটা কফ সিরাপ বা হোমমেড একটা ঠান্ডার রেমেডি। তো বন্ধুরা, আমি আশা করব আমার এই হোমমেড কফ সিরাপ বা কাড়া তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। আর এটা কিন্তু তোমরা অবশ্যই বানাবে যখনই ঠান্ডা লাগবে, বুকে কফ জমবে, ফুসফুস ক্লিয়ার করতে কিন্তু এই কাড়াটা খুবই খুবই উপকারী। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। আল্লাহ হাফেজ।